আয় আয়। এই তো very good, Baba, very good, very good. দেখলাম শুনলাম তোমার ক্লাউডের জন্য আজকে ব্যাট কিনছি, ব্যাট কিনছি যে 500 হয়, 500 হয়। আর একটা ডগ ফুড কিনছি, খোলা খোলাটা হচ্ছে তোমার খাইও ওগুলা কিনতে হবে না, এগুলো কিনতে 3000 টাকা আর লুজ নিলে 400 টাকা করে, মানে অর্ধেক দাম। 1 কেজি দিয়ে তোমার মিনিমাম ওইগুলো মনে করো মিনিমাম 20-25 যাবে। আরেকটা সস কিনছি, পুকুরের চিকেন সস, ওটা হচ্ছে 200 টাকা টিন। ওটা তোমার ও যদি ভাত এমনি মাংস দিলে মাংসটা কি ভাত যদি না খাই, সেক্ষেত্রে ওই সসটা ভাতের সাথে মিক্স করে একটা দিয়ে ভাতের সাথে মিক্স করে আবার ফ্রিজে রেখে দিতে হবে, তখন সে ভাতের রুচিটা আবার চলে আসবে পুকুরের রুচি আনার জন্য। মানে এটা বেল্ট আনছি, সুন্দর বেল্ট আনছি, একদম পা থেকে গলা অব্দি, যাতে ও গলায় ব্যথাও পাবে না, ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর মানে আমি একদম আজকে আগ সুন্দর করে নিয়েছি সবগুলো। না যাও যাও যাও, মানে তো